এজাজ এর লেটেস্ট একটা মডেল নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। এটার মডেল নেম এজাজ AK870V2। মিড রেঞ্জ বাজেটের একটা অস্থির কিবোর্ড। এটা দুইটা ডিফারেন্ট ভ্যারিয়েন্টে পাওয়া যায়, বোথ ওয়ায়ার্ড এন্ড ওয়্যারলেস ভ্যারিয়েন্টস অ্যাভেলেবেল আছে এটার। এন্ড অফ কোর্স দুইটা ভ্যারিয়েন্টই উপস্থিত রয়েছে আজকে টেক স্যাভেজ স্টুডিওতে। 4 থেকে 5,000 টাকা বাজেটের মধ্যে এই দুইটা কিবোর্ড কেমন পারফর্ম করছে এবং আদৌ ভ্যালু ফর মানি কিনা জানতে পুরোটা ভিডিওর সাথে থাকুন। বিগ থ্যাঙ্কস টু টেক ডাইভার্সিটি আমাদের হাতে এই কিবোর্ডগুলো সেন্ড করার জন্য। বাংলাদেশে এজাজের অথরাইজড ডিস্ট্রিবিউটর হচ্ছে টেক ডাইভার্সিটি এবং তাদের কাছে এজাজের সকল প্রোডাক্টস আপনারা 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। তাদের ব্যাপারে বিস্তারিত ইনফরমেশন থাকবে ডিসক্রিপশন বক্সে। এন্ড উইথ দ্যাট সেড চলেন ভিডিও শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আপনাদের সঙ্গে হোস্ট হিসেবে থাকছি আমি কাইফ, আপনারা দেখছেন টেক স্যাভেজ। আচ্ছা, শুরুতেই প্রাইসটা ক্লিয়ার করা দরকার। অ্যাজ আই অলরেডি সেড, এই কিবোর্ডটার দুইটা ডিফারেন্ট ভ্যারিয়েন্টস আছে, একটা হচ্ছে ওয়ায়ার্ড আর একটা হচ্ছে ওয়্যারলেস। টু বি স্পেসিফিক, ট্রাইমোড। ওয়ায়ার্ড ভার্সনটার প্রাইস 4,000 টাকা। ওয়ায়ার্ড মানে তো সবাই জানেনি, এটাকে কেবল দিয়ে কানেক্ট করতে হবে। অপর পাশে ওয়্যারলেস যে ভ্যারিয়েন্টটা অথবা ট্রাইমোড ভ্যারিয়েন্টটা, এটার প্রাইস 5,000 টাকা। এন্ড এটাকে আপনারা ব্লুটুথের পাশাপাশি ইউএসবি দিয়ে এন্ড 2.4 গিগাহার্টজ ডঙ্গল তিনভাবেই কানেক্ট করতে পারবেন। এই হচ্ছে বেসিক ডিফারেন্সেস দুইটা মডেলের মাঝে। বাট আই মাস্ট সে, দুইটা মডেলের যেই কালার ওয়েজ গুলো আসছে আমার হাতে, বোথ অফ দেম লুক রিয়েলি নাইস। অ্যাটলিস্ট আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে কালার কম্বিনেশনস গুলা। আই এম শিওর আপনাদেরও ভালো লাগবে। কি ক্যাপসের উপর যেই ফন্টটা ইউজ করা হচ্ছে খুবই মিনিমাল এন্ড মডার্ন টাইপের, আর লেআউটটা এতক্ষণে দেখেই বুঝে যাওয়ার কথা। ইটস আ TKL ফর্ম ফ্যাক্টর কিবোর্ড। সো এক কথায় বলা চলে যে মোস্ট ইউজার্সদের জন্যই এই সাইজটা খুবই ওয়েল সুটেড। তবে শুধু দেখতেই না, এই কিবোর্ডগুলোর বিল্ড কোয়ালিটিও শকিংলি গুড। দ্য মোর এক্সপেন্সিভ ট্রাইমোড ভ্যারিয়েন্টটায় একদম ফ্লেক্স নাই বললেই চলে। যদিও একটা ব্যাপার এখানে খুবই মিস করতেছিলাম যে এই কিবোর্ডসগুলোর মধ্যে কোনো ভলিউম নব দেওয়া হয় নাই। আসলে ভাই, নব দেখতে দেখতে এমন অবস্থা হয়েছে যে এখন নব ছাড়া কিবোর্ড দেখলেই কেমন জানি একটু ফাঁকা ফাঁকা লাগে। যদিও সবার প্রেফারেন্সেস একই ধরনের না, তবুও আমি বলবো মানে সাইডে দিয়ে হইলেও একটা নব দিলে ভালো লাগতো আর কি। এনিওয়েজ, এখানে কি ক্যাপস হিসাবে ইউজ করা হয়েছে থিক PBT কি ক্যাপস। খুবই প্রিমিয়াম ফিলিং, অনেক থিক। বোথ ভ্যারিয়েন্টস এর ক্ষেত্রেই আমি সেম পেয়েছি। সুইচেস হিসাবে এখানে দেয়া হচ্ছে লিনিয়ার সুইচেস, হুইচ ইজ আ গুড চয়েস, কারণ ক্লিকি সুইচেস এর ওই ক্রেজটা এখন আর নাই। মানুষ আস্তে আস্তে লিনিয়ার এবং ট্যাকটাইল সুইচেস এর দিকেই মুভ করতেছে, মোস্টলি লিনিয়ার। কারণ এখন সবাই জানে গেমিং এর জন্য লিনিয়ার সুইচেসই সেরা। টাইপিং এর জন্য হলেও আমার এখন লিনিয়ারই ভালো লাগে পার্সোনালি। যাই হোক, ট্রাইমোড ভ্যারিয়েন্টটাতে আছে ডে ড্রিম সুইচেস এবং ওয়ায়ার্ডটাতে আছে এজাজের ফ্লাইং ফিশ সুইচ। একটা ছোট্ট সাউন্ড টেস্ট শুনে আসেন ফর বোথ দ্য ভ্যারিয়েন্টস। সাউন্ড শোনার পর এখন আর আমি কি বলবো, ডে ড্রিমের সাউন্ডটা এক কথায় অস্থির। খুবই প্রিমিয়াম ক্রিমি টাইপের একটা সাউন্ড প্রডিউস করে। অ্যান্ড দ্য বিট লেস এক্সপেন্সিভ যে ওয়ায়ার্ড ভ্যারিয়েন্টটা আছে, যেটার মধ্যে এজাজের ফ্লাইং ফিশ সুইচ দেয়া, সেটাও কিন্তু ক্লোজ টু ডে ড্রিমের মতোই সাউন্ড প্রডিউস করেছে, যদিও নট অ্যাজ গুড। তবে একটা ভালো বিষয় হচ্ছে, উভয় কিবোর্ডসের মধ্যেই আমি স্টেবিলাইজার্সের মধ্যে পর্যাপ্ত পরিমাণে লুপ খুঁজে পেয়েছি। উভয় কিবোর্ডসের মধ্যেই এনাফ সাউন্ড ড্যাম্পেনিং ইউজ করা হয়েছে বডির ভিতরে। তার পাশাপাশি বোথ ওয়ায়ার্ড অ্যান্ড ওয়্যারলেস ভ্যারিয়েন্টস এর মধ্যেই কিন্তু গ্যাসকেট মাউন্ট রয়েছে, যে কারণে আসলে এই সমস্ত ব্যাপার স্যাপার একত্রিত হয়ে একটা খুবই সুদিং সাউন্ড প্রডিউস করতে পারতেছে। খুবই স্যাটিসফাইং একটা সাউন্ড দিচ্ছে 4 থেকে 5,000 টাকা রেঞ্জের মধ্যে। তাছাড়া এখানে ফুল RGB ব্যাকলিট তো আপনারা অবভিয়াসলি পাচ্ছেন বোথ ভ্যারিয়েন্টসেই। তবে একটা জিনিস আমি একদমই এক্সপেক্ট করি নাই, যা হচ্ছে সাউথ ফেসিং এলইডিস। সাউথ ফেসিং এলইডিস যারা জানেন না, ইটস আ কোয়াইট প্রিমিয়াম ফিচার। আর একটু হায়ার এন্ড কিবোর্ডসে এটা মোস্টলি কমন। আসলে আমরা 4-5,000 টাকা রেঞ্জে খুব একটা দেখতে পাই না এই জিনিসটা। সো ইটস বেসিকলি এলইডি গুলা যখন উপরের দিকে না হয়ে নিচের দিকে মাউন্টেড হয়, যে কারণে যে ইউজার আছে, ইউজারের কাছে আসলে এলইডিটা একটু ফুলার টাইপের লাগে, আর একটু ভাইব্রেন্ট, একটু ব্রাইট লাগে আর কি, ইন আ গুড ওয়ে। ও আরো একটা বিষয় মিস করে গেলে হবে না, যে এই মডেলসগুলোর মধ্যে কিন্তু সাইড এলইডিস বা সাইড RGB প্রেজেন্ট আছে। এগুলা সোর্ট অফ একটা অ্যাম্বিয়েন্ট লাইট হিসাবে কাজ করে। কিবোর্ডগুলো যখন আপনারা ডেস্কের উপর রাখবেন, তখন আপনার ডেস্কের দুই পাশে একটা স্লাইট RGB অ্যান্ড গ্লো
গ্লোয়িং একটা এফেক্ট দিবে কিবোর্ডগুলা, এটা অনেকেরই ভালো লাগে অ্যান্ড ইটস আ কুল ফিচার আর কি। সো দিস ওয়াজ গ্রেট। তাছাড়া এটার পিসিবিও কিন্তু 5-পিন হট সোয়াপ পিসিবি, তো মানে আসলে কোনো দিক থেকে কমপ্লেন করার স্কোপ রাখে নাই এজাজ এই মডেলটার ক্ষেত্রে। খালি যদি মনে করেন একটা তাছাড়া ট্রাইমোড ভ্যারিয়েন্টটার মধ্যে কিন্তু 1000 মিলিঅ্যাম্প পাওয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, যেহেতু এটা ওয়্যারলেসলি কাজ করতে পারে অ্যান্ড আই থিঙ্ক 1000 মিলিঅ্যাম্প পাওয়ার ইজ প্লেন্টি অফ ব্যাটারি। আমাদের ইউসেজে আমরা এক চার্জে কিবোর্ডটার সঙ্গে 5 থেকে 7 দিনের মতো পাড়ি দিয়ে ফেলতে পারতেছিলাম অন এভারেজ ইউসেজ আর কি। সো আমার মনে হয় না ব্যাটারি ব্যাকআপ নিয়ে কারো তেমন কমপ্লেন থাকবে। অ্যাপার্ট ফ্রম দ্যাট, উইন্ডোজ অ্যান্ড ম্যাকের সুইচার, 2 স্টেজ হাইট অ্যাডজাস্টেবল ফিটস অ্যান্ড এই ফিটসের কাছেই আবার হিডেন ভাবে তারা এই ডঙ্গলের হাউজিংটা করছে, উইচ ইজ কোয়াইট স্মার্ট। সব মিলায় আমার কাছে মনে হয়েছে দিজ আর কোয়াইট ওয়েল থট আউট কিবোর্ডস। ফাইনালি যদি প্রাইসিং নিয়ে বলতে চাই, আমার কাছে দুইটা কিবোর্ডেরই প্রাইসিং ফেয়ার এনাফ মনে হয়েছে ফর দ্য স্পেক্স ওয়ের গেটিং। আমার আসলে মেজর কোনো কমপ্লেন বলতে নাই এই কিবোর্ডগুলো থেকে। কিবোর্ডগুলো পারচেস করতে চাইলে ডিসক্রিপশনের ফার্স্ট লিঙ্কে চলে যাবেন। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। টিল দেন, হ্যাভ এ নাইস ডে, পিস।